আসসালামু আলাইকুম ওয়া বারাকাতুহু। আমাদের চ্যানেল অলরাউন্ডার টপিকসে আপনাদের স্বাগতম। আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটিতে দয়া করে ক্লিক করে নিন। আজকে আমরা যে বিষয় নিয়ে হাজির হয়েছি সেই বিষয়টি হচ্ছে দ্য রিয়েল সাউন্ডস অফ ইংলিশ অ্যালফাবেট, যার অর্থ হচ্ছে ইংরেজি বর্ণমালার সঠিক উচ্চারণ। আমরা সবাই ABCD অর্থাৎ ইংলিশের 26টি লেটার পাই, কিন্তু এই 26টি লেটারের সঠিক উচ্চারণ আমরা করতে পারি না। হয়তো আমরা বাঙালি, এই হিসেবে আমাদের কাছে সঠিক উচ্চারণ হয়, কিন্তু যখন আমরা অন্যান্য দেশে যাব, ব্রিটিশ কিংবা আমেরিকা কিংবা বিভিন্ন দেশে, তখন এই উচ্চারণ আমাদের অন্য লোকদের কাছে গ্রহণযোগ্য হবে না। সেই জন্যই আজকের এই লেসন। শুরু করা যাক আমাদের লেসন। এ, বাঙালিরা একে এ বলে থাকে। এর সঠিক উচ্চারণ হবে এই। আমরা শুধু বলুন এই। এরপরে ডি, সি, ই, ই, এই চারটি বর্ণতে একটু টান থাকে। ডি, সি, ডি, ই, এফ। আমরা এফ কে এফ বলবো না, এফ এর একটু এতে টান। এফ, এফ। তারপরে জি, জি কে জি বলবো না, সি বলবো, সি। এইচ, এই যে সঠিক উচ্চারণ হচ্ছে এইচ। বলুন এইচ। এরপরে বর্ণ আই, আই আমাদের সঠিক উচ্চারণ হয়, কিন্তু জে এবং কে এই দুটোর সঠিক উচ্চারণ হবে জেই হেই। তিনটি একসাথে মিলে আই জেই হেই, আই জেই হেই। এরপরে বর্ণ হচ্ছে এল, এম, এন। এই তিনটি বর্ণ এতে একটু টান হবে, এল, এম, এন, এল, এম, এন। এরপরে বর্ণটি হচ্ছে ও, ও এর সঠিক উচ্চারণ ও, ও। পি এর সঠিক উচ্চারণ হচ্ছে পি, পি, ও, পি। কিউ সঠিক উচ্চারণ কিউ, ও, পি, কিউ, ও, পি, কিউ। ব্রিটিশরা বেশিরভাগ ক্ষেত্রেই আর এর উচ্চারণ করে না, আর এর উচ্চারণ হবে আ। যেমন আরমান যদি আমরা বলি, তবে সঠিক উচ্চারণ হবে আমান, নট আরমান। এরপরের বর্ণ হচ্ছে এস, এস আমরা সঠিক উচ্চারণ করি। টি এর উচ্চারণ আমরা ট দিয়ে করি, কিন্তু ব্রিটিশরা কিংবা আমেরিকানরা এই উচ্চারণ করে খ দিয়ে। ভি, ইউর উচ্চারণ আমাদের ঠিক হচ্ছে ভি। ভিতে দুই ঠোঁট লাগিয়ে এবং দাঁতের সাথে একটু লেগে ভি বলতে হবে, ভি। এরপরে ডব্লিউ, ডব্লিউ আমরা অনেক সাধারণভাবে উচ্চারণ করি, কিন্তু এর একটি বড় উচ্চারণ আছে, আসল উচ্চারণ হচ্ছে ডাব্লিউ। এক্স আমাদের ঠিক হচ্ছে ওয়াই। জেড এর উচ্চারণ দুটি, জেড এবং জি, জেড, জি। আমাদের সাথে সংযুক্ত থাকার জন্য স্বাগতম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।